বন্ধুরা অনেকগুলো বগ আছে, চলো দেখা যাক। ঠিক আছে, বগ দেখাবো আজকে। কতগুলা বগ দেখছো? এগুলো বগ, মাথার উপর কেমন লাল দেখতে পারছো? চলো আজকে খুব কাছ থেকে তোমাদের দেখাবো। আমি যাচ্ছি, বকগুলো চলে যাচ্ছে। কাছ থেকে দেখাতে পারবো কিনা জানি না, তাও যতদূর সম্ভব আমি দেখাচ্ছি। ঠিক আছে, অনেক সুন্দর লাগছে দেখতে, সবগুলো এক জায়গায় আছে। দেখতে পাচ্ছ, আমি যাচ্ছি, উড়ে উড়ে চলে যাচ্ছে। অনেক সুন্দর না? চলে যাচ্ছে, মনে হচ্ছে ধরি একটা, কিন্তু ধরার তো কোনো উপায় নাই। এ দেখো দেখো, আবার অন্য সাইডে যাই বসছে। আমি সাইডে আসলাম, আবার এখান থেকে উড়ে যাই, আবার অন্য সাইডে বসছে। কত সুন্দর লাগছে দেখছো? ওই যে দূরে দেখো, গাছে বসছে আর উড়ে বেড়াচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে যেও। ওকে, জাস্ট সাবস্ক্রাইব করলেই হবে। ভালো থেকো সবাই।